তুমি দাঁড়াও। এই যে আব্বু, ও হাত দিবে কিন্তু ওদিকে। এই কে রে? এটা কে রে? এটা কে রে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই শীতের সময় এরকম যদি আস্ত একটা ইলিশ ফ্রাই দিয়ে ভাত খাওয়া যায় কেমন লাগবে বলেন তো। তবে আজকে কিন্তু বেগুনটা মিসিং, বাসায় বেগুন ছিল না। আর আরিয়ানের পাপা আনতে চাইছে, বাট আমি বলছি থাক, আর এই শীতের মধ্যে কষ্ট করে বেগুন আনতে যেতে হবে না। তো এখানে সিম আলু দিয়ে ইলিশ মাছের ছোট ছোট চাকা দিয়ে রান্না করছে। আর এখানে গতকালের কিছু ডাল আছে, মসুরির ডাল, তো এই জন্য আর ডাল পাকায় নাই, এই ডাল দিয়েই খাবো আজকে। আর সিম আলুর এই চচ্চড়িটা, মানে মাছের থেকে তরকারিটাই মজা। তো এই তো রান্না বান্না শেষ করে খেতে চলে এসেছি। তো আরিয়ানকে দিয়ে শুরু করব। আরিয়ানের জন্য ভাত একটু মাখায় নিচ্ছি মাছ দিয়ে। তো এখন আমরাও খাবো, আরিয়ানও খাবে, সবাই আমরা একসাথেই খাই আল্লাহর রহমতে। কারণ আমার ছেলে বরং আমাদের সাথে হইলেই সে খায়, তাকে একা একা তার জন্য স্পেশালভাবে কোনো খাবার দিলে সে খেতে চায় না, সে একসাথে বসে খেতে চায়। এটা খুবই ভালো লাগে আমার কাছে। এতে কিন্তু ঝামেলাও কম, আবার এটা শেখাতেও হচ্ছে না। অনেক বাচ্চাদেরকে এটা শেখাইতে শেখাইতে জীবন শেষ, বাট আলহামদুলিল্লাহ আমার ছেলেটাকে কষ্ট করে আর শেখাতে হচ্ছে না। বিসমিল্লাহ। এটা আমার ছোট্ট আব্বা জান, এটা আমার জান বাচ্চা। তো আমার বাচ্চাটা হলো ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে। উলি আমার বাবাটা। আরিয়ানের পাপা এরকম ফুল ফিশ ফ্রাই খেতেই বেশি পছন্দ করে। সব সময় মাছ যদি নিয়ে আসে বাজার থেকে, আমাকে বলে আমাকে এটা গোটা করে দাও, ভাজি করে ভুনা করে দাও, এরকম বলে। তো এরকমও নিয়ে আসছে 2টা এই সাইজের মাছ। তো আমার বাচ্চাটাও আলহামদুলিল্লাহ পছন্দ করছে ইলিশ মাছ, সেও খাচ্ছে। তো এই শীতের মধ্যে কে কি খাচ্ছেন জানাবেন।